सुधी भक्तमंडली गर्ग संहितार विगत पर्वे आमरा जेने छिलाम स्वयं गोविंद मायागोपीर रूप परिग्रह करिया वृषभानुपुरे राधारानी के परीक्षा करिलेन एवं अवशेषे निज स्वरूप धारण करिया राधारानी के दर्शन दाने कृतकृतार्थ करिलेन। अनंतर राधा हरि के देखिया तदीय पादपद्मे प्रणाम करिलेन एवं तखनी पूर्ण मनोरथ हइया सातिशय आनंद प्राप्त हइलेन। एरपर मिथिलाधिपति बहुलाश्य बलिलेन भगवान राधा के आत्मलीला बसे दर्शन दान ओ तदीय प्रेम परीक्षा करिया तारपर की लीला करियाछिलेन। हे देवर्षि कृपा करे आमाय बोलुन। देवर्षि नारद बलिलेन स्वयं रामेश्वर माधव बैशाख मासे बसंत ऋतुजात लता समाकुल वृंदावने रास आरम्भ करिलेन। मनोहर कृष्ण बैशाख मासेर पंचमीर शुभ चंद्रोदये यमुनार उपवने राशेश्वरी सहित रमण आरम्भ करिलेन। हे मैथिल पूर्वे पृथ्वीते जे गोलक हईते भूमि आगमन करियाछिलेन तिनी एवं अन्यान्य सकलेई सत्तर स्वर्ण कमलेर राग जुक्त हईलेन। कामधुक वृक्षगण माधवी लता समूह सह वृंदावने दिव्य बेश धारण करिया स्वर्गेर नंदन कानन के तिरस्कृत करिलेन। हे राजन यमुना विराज करिलेन यमुनार सोपान श्रेणी रत्न निर्मित उहा हईते तरंगा आकारे सुवर्ण वर्ण प्रस्फुरित हय जलहंस पद्मादि संकुल रत्न धातुमय श्रीमान प्रस्फुरित प्रभो श्रृंगजुक्त विहगगण समन्वित लता पुष्प मनोहर सुंदर निर्झर ओ गुणान्वित गिरिराज गोवर्धन मधुकर परिवृत करिवरेर न्याय विराजमान। हे नृप चारिदिके निकुंज सकल दिव्य देह धारण करिया शोभित रहियाछे ओई निकुंज सभामंडप प्रशस्त पद प्रांगण स्तम्भ श्रेणी दिव्य प्रभो पत्पतायमान पताका सुवर्ण कलश श्वेत अरुण वर्ण पुष्प समन्वित पुष्प मंदिरे शोभामान। बसंतेर माधुर्य धारणकारी सारस ओ कोकिल कुल कूजन करितेछे मयूर ओ पारावत गण जेखाने सेखाने शब्द करितेछे मधुकर निकर पूर्ण राधा कृष्ण कथा गान करितेछे एवं मधुमत्त हइया कुंजेर सर्वत्र पतित शोभित हइतेछे। पुलिने मंदगामी शीतल समीरण सहस्रदल पद्मेर पराग प्रक्षेप करिते करिते पर्याप्त रूपे मुहुर्मुहु प्रवाहमान। तखन कृष्ण सन्निधाने गोपीगणेर द्वादशটি जूत समागत हइलेन। तन्मध्ये केह केह गोलकवासिनी केह केह सज्जा रचयित्री केह केह श्रृंगारकारिणी केह केह द्वारपालिका केह केह छत्र चामर हस्ता पार्षदमयी केह केह पुष्पाभरण रचनाकारिणी केह केह वृंदावन पालिका केह केह गोवर्धन वासिनी आबार केह केह कुंज रचनाकारिणी एवं केह केह सेई निकुंज वासिनी नृत्य गीत तत्परा। हे नृप सकलेई चंद्रवदना किशोर वयस्का एइरूप नील बसना रत्न भूषणा श्यामा कमल लोचना यमुना जूथबद्ध हइया समागत हइलेन। श्वेत बसना श्वेत वर्णा मुक्ताभरण भूषिता जाह्नवी गंगा आगमन करिलेन। अरुण बसना चंद्रवर्णा मंदहासा पद्म राग विभूषिता साक्षात लक्ष्मी आसिलेन। मनज्ञ बसना पुष्पभूषणा पद्मवर्णा मधुमाधवी नामनी कृष्ण पत्नी जूथबद्ध हइया समागत हइलेन। हरित वस्त्रा गौर बन्ना रत्नालंकार भूषिता साक्षात बीरजारो एकटी जूत आसिल। ललिता ओ विशाखार माया जूत आगमन करिल। एई रूपे अष्टसखीर षोड़श ओ अपर सखीगणेर षोड़श एई दात्रिंशत जूत समागत हइल। हे राजन आकाशे तारागणेर मध्ये चंद्रेर न्याय वृंदावनेर रासमंडले भगवान नारी गणमध्ये विराजित हइलेन। तिनी पीतपटे कोटितट बद्ध करिया मनोहर नटवेशे बेत्र धारण
ও বংশীবাদন করত গোপীগণের প্রীতিবর্ধন করিলেন। চূড়ায় ময়ূর পুচ্ছ ধারণ, গলে মালা ও কর্ণে কুণ্ডল মণ্ডিত করিয়া রতির সহিত রতিপতি মদনের ন্যায় বামে রাধার সহিত শোভিত হইলেন। সাক্ষাৎ হরি নারীগণের প্রতি অনুরাগ ভরে গান করিতে করিতে প্রিয়া রাধার সহিত দিও পদ্মপ্রভ কর নিজ কর কমলে ধারণ করিয়া পবিত্র যমুনা পুলিনে আগমন করিলেন। তিনি নির্মনোহর যমুনা তীরে উপবিষ্ট হইলেন এবং সুমধুর জল্পনা করিতে করিতে পুনঃ পুনঃ প্রিয় বৃন্দাবন দর্শন করিতে লাগিলেন। হাসিতে হাসিতে রাধিকার সহিত কুঞ্জে কুঞ্জে বিচরণ করিলেন। সহসা প্রিয়া রাধিকার কর পরিত্যাগ করিয়া কুঞ্জ মধ্যে অদৃশ্য হইয়া গেলেন। মাধব পল্লবা অন্তরে লুক্কায়িত হইলে তদ্দর্শনে রাধা তাহাকে ধরিয়া ফেলিলেন, কিন্তু রাধা তাহার হস্তচ্যুত হইয়া দ্রুত বেগে ধাবিত হইলেন। তাহার পদ হইতে অলঙ্কারের ঝঙ্কার ধ্বনি উত্থিত হইল, মাধবের সমক্ষে রাধা কুঞ্জ মধ্যে অদৃশ্য হইলেন। রাধা হস্তচ্যুত প্রধাবিত পলায়মান কৃষ্ণ যতদূর গমন করিলেন রাধাও ততদূর দৌড়িলেন। বৃক্ষপার্শ্বে কৃষ্ণের হস্তমাত্র ব্যবধানে রাধা ধাবিত হইতে লাগিলেন। তখন তমালে স্বর্ণলতা, মেঘে সৌদামিনী এবং নীলাচলে স্বর্ণকনির মতো রাধা হরির সহিত শোভিত হইলেন। বৃন্দাবনে রাসরঙ্গে রতির সহিত মদনের ন্যায় বিশ্ববিমোহিনী রাধার সহিত মদনমোহন মিলিত হইলেন। ভগবান ব্রজগোপী যত তত কৃষ্ণ হইয়া রঙ্গভূমিতে নটের ন্যায় রাসরঙ্গে নৃত্য করিলেন। মনোহর গোপীগণ নৃত্য গীত করিয়া শক্রের সহিত সুরঙ্গনার ন্যায় কৃষ্ণচন্দ্রের সহিত বিরাজ করিলেন। শ্রীকৃষ্ণ কৃষ্ণাতীরে গোপীগণের সহিত যে উত্তম বিহার করিলেন উহা যেন যক্ষীগণের সহিত যক্ষরাজের ক্রীড়ার মতো প্রতিভাত হইল। গোপীগণের কবরী ও কেশপাশ হইতে সুন্দর প্রসূন সকল প্রচ্যুত পতিত হইয়া যমুনাকে মুকুট বেষ্টিতার ন্যায় করিয়াছিল। গোপীগণের গলদেশের পুষ্পমাল্য আন্দোলিত হইল, কৃষ্ণ তাহাদের মনোব্যথা দূর করিলেন। তানযুক্ত মধুর মৃদঙ্গবাদ্য সহকারে গোপীগণ মধুসূদনের যশগান করিয়া আনন্দ লাভে পূর্ণ মনোরথ হইলেন। গোপীগণ সুন্দর হস্ত দ্বারা বারিবিন্দু উচ্ছলিত করিলেন, সে জলের ধারা ও শিকর অত্যুজ্জ্বল হইল। করিণীগণের সহিত করির ন্যায় বৃন্দাবনপতি শোভিত হইলেন। গন্ধর্ব বিদ্যাধর দেবাঙ্গনাগণ গগন মধ্যে অবস্থিত হইয়া সেই রাসরঙ্গ দর্শন ও দেবগণের সহিত পুষ্পবর্ষণ করিলেন। তাহাদের কোটিবসন স্খলিত হইল, তাহারা মোহপ্রাপ্ত হইলেন। নারদ বলিলেন, অনন্তর মনোহর হরি জলক্রীড়া সমাপন করিয়া গোপীগণ সহ গোবর্ধনগিরিতে গমন করিলেন। হরি গোবর্ধনগিরির কন্দরে রত্নভূমিতে রাসেশ্বরী রাধার সহিত রাস করিলেন। তত্রত্য পুষ্পশোভিত রম্য সিংহাসনে উপবেশন করিয়া কৃষ্ণ রাধা মেঘ সৌধামিনীর ন্যায় শোভামান হইলেন। সখীগণ আনন্দিত হইয়া কর্পূর কুমকুম রক্তচিত্র অগরু ও কজ্জল দ্বারা তাহাদের কর্ত্রী কীর্তি সুতা রাধার শৃঙ্গার বেশ রচনা করিলেন। স্বয়ং যমুনা যথাবিধি মধু দ্বারা রাধার সম্মুখ পূজা করিয়া নূপুর প্রদান করিলেন। যমুনানন্দিনী গঙ্গা দিব্য মঞ্জির ভূষণ, রমা কিঙ্কিনী জাল, মধুমাধবী হার, বিরজা কোটিচন্দ্রের অমল কিরণযুক্ত চন্দ্রহার, ললিতা কঞ্চুকমণি বিশাখা কণ্ঠভূষণ এবং চন্দ্রাননা রত্নঙ্গুরীয় প্রদান করিলেন। একাদশী রাধিকাকে রত্নবহুল কঙ্কনদয় দিলেন। শত চন্দ্রাননা রত্ন নির্মিত ভুজ কঙ্কনদয়, মধুমতি স্ফুরিত প্রভ রত্নাঙ্গদ দয়, বন্দী নামনী সখী তার যুগল সুখদায়িনী কুণ্ডল দয় এবং সখী মুখা আনন্দী রাধাকে মুখালঙ্কার প্রদান করিলেন। পদ্মা ললিত ললাট তিলক ও ইন্দুকলা সদৃশ্য ভালবিন্দু দান করিলেন। সতী পদ্মাবতী নাসিকার লোল মুক্তা দান করিলেন। হে রাজন, রাধার সখী সুন্দরী চন্দ্রপত্নী তাহাকে বালার্কান্তি মনোহর ভালো পুষ্প প্রদান করিলেন। সুন্দরী শিরোমণি প্রহর্ষিণী রত্নবেণী
আর বৃন্দাবনেশ্বরী বৃন্দা দেবী রাধিকাকে কোটি বিদ্যুৎ প্রভ সূর্য ও চন্দ্র নামক ভূষণদ্বয় প্রদান করিলেন। হে রাজন, এই রূপ শৃঙ্গার বেশে রাধার অঙ্গকান্তি বিচ্ছুরিত হইতে লাগিল। হরি রাধার সহিত গিরিরাজ গোবর্ধনে দক্ষিণার সহিত যজ্ঞের ন্যায় বিরাজিত হইলেন। হে রাজন, যে স্থানে রাশি রাধা শৃঙ্গার করিয়াছিলেন গোবর্ধনের সেই স্থান শৃঙ্গার মঙ্গল নামে খ্যাত হইল। অনন্তর কৃষ্ণ নিজ প্রিয়াগণ সহ চন্দ্র সরোবরে গমন করিয়া সেই সরোবরে করিণীগণের সহিত করির ন্যায় তাহাদের সহিত ক্রীড়া করিলেন। তখন চন্দ্র স্বয়ং সেইখানে উপস্থিত হইয়া দুইটি মনজ্ঞ চন্দ্রকান্ত মণি ও দুইটি সহস্রদল কমল রাধা কৃষ্ণকে প্রদান করিলেন। অনন্তর সাক্ষাৎ হরি কৃষ্ণ বৃন্দাবনের শোভা সন্দর্শন করিয়া লতাজাল সমন্বিত বাহুল বনে গমন করিলেন। সেখানে গিয়া সখী সমূহকে সেদযুক্ত দর্শনে স্বয়ং বংশী ধারণ পূর্বক মেঘমল্লার রাগ গান করিলেন। মেঘগণ সেই স্থানে সদ্য জলকণা বর্ষণ করিল, আর তখনই গন্ধমনোহর শীতল বায়ু বইতে লাগিল। হে বিদেহরাজ, তাহাতে গোপীগণ অত্যন্ত সুখ লাভ করত। সকলেই সমবেত হইয়া উচ্চকণ্ঠে কৃষ্ণের গুণগান করিলেন। সে স্থান হইতে রাধাপতি তাল বনে গমন করিলেন এবং ব্রজবধূগণে পরিবৃত হইয়া গান করিতে করিতে রাস আরম্ভ করিলেন। তথায় রাসে গোপীগণ তৃষ্ণাতুরা ও ঘর্মাক্ত হইয়া করজোড়ে রাসেশ্বর কৃষ্ণকে কহিলেন। গোপীগণ বলিলেন, হে দেব, যমুনা দূরবর্তিনী, আমাদের পিপাসা অত্যন্ত হইয়াছে, আপনি এই রাসমণ্ডল মধ্যে উত্তম সরোবর নির্মাণ করুন। হে হরি, আমরা বাড়ি বিহার ও পান করিব, আপনি জগতের সৃষ্টি স্থিতি ও পালন কর্তা। নারদ বলিলেন, কৃষ্ণ ইহা শুনিয়া বেত্রদণ্ড দ্বারা ভূমিতে তাড়না করিলেন, তখনই স্রোত নির্গত হইল, উহা বেত্রগঙ্গা নামে কথিত। উহার জলস্পর্শ মাত্রে ব্রহ্মহত্যা পাপ মুক্ত হয়। হে মৈথিল, যে কোনো নর তথায় স্নান করিয়া গোলোকে গমন করে। মদন মোহন দেব ভগবান শ্রীকৃষ্ণ রাধা ও গোপীগণ সহ বাড়ি বিহার করিয়া তারপর মধুকর ধ্বনিযুক্ত লতাবৃন্দ মনোহর কুমুদ বনে গমন করিলেন। তথায় সখী জনসহ রাস করিলেন। রাধা সেখানেও ব্রজবাসিনী রমণীগণের সমক্ষে নানাবিধ পবিত্র দ্রব্য দ্বারা শ্রীকৃষ্ণের শৃঙ্গার বেশ করিলেন। বহু চম্পক কুসুম পরিবৃত স্বর্ণজ্যোতি পুষ্পে হরির বাহুবলয় হইল। সহস্রদল পদ্মের পরাগে তাহার কর্ণ শোভা হইল এবং তিনি মোহিনী মালা কুন্দ কেতকী কুসুম মালা ধারণ করিলেন। উজ্জ্বল কদম্ব কুসুমে তাহার মুকুট ও কিরীট হইল। প্রভু হরি মন্দার পুষ্পমালার উত্তরীয় ও কমল নির্মিত যষ্টি ধারণ করিলেন এবং তুলসী মঞ্জির যুক্ত বনমালায় বিভূষিত হইলেন। শ্রীকৃষ্ণ এইরূপে শৃঙ্গার প্রাপ্ত হইয়া প্রফুল্ল বসন্ত ঋতুর মতো স্বীয় প্রিয়ার সহিত কুমুদ বনে বিরাজ করিলেন। গোপীগণ মৃদঙ্গ বীণা বংশী তানপুরা ও ঝাঁঝর প্রভৃতি বাদ্যের সহিত উত্তম তান লয় সহকারে মনোহর গান করিলেন। অষ্টতাল তিন গ্রাম ও সপ্তস্বর সমন্বিত ভৈরব মেঘমল্লার দীপক মালকোশী শ্রীরাগ এবং হিন্দল প্রভৃতি রাগ পৃথক পৃথক গীত হইল। হাবভাব সমন্বিত নানাবিধ রমণীয় নৃত্যে ও কটাক্ষ বিক্ষেপে ব্রজগোপিকারা রাধা কৃষ্ণের সন্তোষ সাধন করিলেন। রাধা সুন্দরীগণ সমাবৃত হইয়া গান করিতে করিতে মধুবনে সমাগত হইলেন। তথায় স্বয়ং ভগবান রাসেশ্বর রাসেশ্বরীর সহিত রাস করিলেন। বৈশাখের চন্দ্রলোক মালতী পুষ্পের গন্ধে আমোদিত বায়ু প্রস্ফুটিত সুগন্ধি কলহার কুসুমের স্খরিত রেণু বিকশিত মাধবী পুষ্পবৃন্দে শোভিত নির্জন বনে নন্দন কাননে ইন্দ্রের ন্যায় গোপীগণ সহ কৃষ্ণ রমমান হইলেন। নারদ বলিলেন, হে নৃপ, এই রূপে হরি কমনীয় কুন্দবনে মনজ্ঞ মালতী বনে আম্রবনে নাগরঙ্গ বনে ঘনসন্নিবিষ্ট নিম্বুক বনে দারিম ও দ্রাক্ষা কাননে বাদাম বনে কদম্ব শ্রীফল ও কুটজ কাননে উত্তম বট পনস ও পিপ্পল বনে তুলসী কবিদার কেতকী ও কদলী কাননে করিল্ল কুঞ্জে
বকুল বনে ও মন্দার কাননে বিচরণ করত ব্রজবধূগণের পরিবৃত হইয়া কাম বনে আগমন করিলেন। হে রাজন, কৃষ্ণ তত্রত্র পর্বতে মুরলির মধুর ধ্বনি করিলেন। ব্রজাঙ্গনাগণ সেই শব্দে বিহলা ও মূর্ছিতা হইলেন। মদন বাণী দেববালাগণের দেহ বিদ্ধ কটিবন্ধন শ্লত হইল। হে রাজন, তাহারা বিমানে বসিয়া সুরগণের সহিত পীড়িত হইলেন। জরায়ুজ, শ্বেতজ, উদ্ভিজ, অণ্ডজ চতুর্বিধ প্রাণী বিক্ষাদির সহিত মোহিত এবং নদ নদীর ঊর্ধ্বগতি ও অদ্রিদ্রবিত হইল। কাম্যনের পর্বত তাহার পাদ পদ্ম চিহ্নে চিহ্নিত হইল। তাহার দর্শন মাত্রে মানব কৃতার্থ হয়। অনন্তর রাধাধীশ কৃষ্ণ গোপীগণের সহিত নন্দীশ্বর পর্বতের বৃহৎ সানুতটে রাস ক্রীড়া করিলেন। হে মৈথিলেশ্বর, তথায় গোপীগণ অত্যন্ত মানিনী হইলে কৃষ্ণ তাহাদিগকে পরিত্যাগ পূর্বক রাধার সহিত সেই স্থানেই অন্তর্ধান করেন। হে মৈথিল, সেই নির্জন বনে কৃষ্ণকে না দেখিয়া গোপীগণ অত্যন্ত বিরহ কাতরা হইলেন। অশ্রুকণায় তাহাদের নয়ন আকুলিত হইল। তাহারা চকিত হরিণীগণের ন্যায় ইতস্তত ভ্রমণ করিলেন। কৃষ্ণকে দেখিতে না পাওয়ায় গোপীগণ বনে করির অদর্শনে হরিণীগণের ন্যায় অত্যন্ত বেদনা পাইলেন এবং বিরাহাতুর হইয়া বাজ পক্ষীর অদর্শনে তদীয় পত্নীগণের ন্যায় দারুণ রোদন করিলেন। হে রাজন, তাহারা সকলে মিলিত হইয়া উন্মত্তের ন্যায় বিভিন্ন বনস্থ তরুলতা ও কদম্ব বৃক্ষকে সম্বোধন পূর্বক প্রত্যেককে জিজ্ঞাসা করিলেন, এ গুরুগণ, নন্দনন্দন কৃষ্ণ কোথায় আছেন সত্বর বলিয়া দাও। শ্রীকৃষ্ণের পাদপদ্মে লগ্নমনা গোপীগণ হে কৃষ্ণ বাক্য বলিতে বলিতে কৃষ্ণরূপ প্রাপ্ত হইয়া গেলেন। ইহাতে আর আশ্চর্য কি? কেননা পেশংকারী কীট কাজ প্রকার চিন্তা করিতে করিতে তদাকার প্রাপ্ত হইয়া থাকে। অনন্তর শ্রীকৃষ্ণ পাদলগ্ন গোপীগণ শ্রীকৃষ্ণের পাদ পদ্মে শরণাপন্ন হইলেন। অনন্তর তৎপ্রসাদে তাহার অর্চন ও দর্শন পুণ্যে গোপীগণ একটি স্থান কৃষ্ণ পদ চিহ্নিত দেখিলেন। বহুলাশ্য বলিলেন, হে প্রভু, রাধাপতি কৃষ্ণ গোপীগণকে পরিত্যাগ করিয়া রাধার সহিত কোথায় গমন করিলেন? আর কি করিয়া তাহারা রাধা কৃষ্ণের দর্শন পাইলেন তাহা আমায় বলুন। নারদ বলিলেন, শ্রীকৃষ্ণ রাধার সহিত সংকেত বটে প্রবেশ করিলে প্রিয়ার কবরী পুষ্প রচনা করিতে লাগিলেন, আর রাধিকা কৃষ্ণের নীলকুন্তল বক্র করিয়া ও তদীয় পূর্ণেন্দু সদৃশ বদনমণ্ডলের চিত্র পত্রাবলী রচনা করিয়া দিতে লাগিলেন। কৃষ্ণ এইরূপে ভদ্রবন, খদিরের মহাবন ও বিল্লবন দর্শন করিয়া কোকিল নামক বনে গমন করিলেন। গোপীগণ কৃষ্ণের পদচিহ্ন দেখিতে দেখিতে বিচরণ করিতে লাগিলেন। তাহারা জপ, চক্র, ধ্বজ, ছত্র, স্বস্তিক, অঙ্কুশ, বিন্দু, অষ্টকোণাকার বজ্র ও পদ্ম, নীল, শঙ্খ, ঘট, মৎস্য, ত্রিকোণ, ঊর্ধ্বরেখা, ধনুক, গোষ্পদ, অর্ধচন্দ্র প্রভৃতি চিহ্নে চিহ্নিত মাত্রা কৃষ্ণের পদাঙ্ক অনুসরণ করিয়া ইতস্তত বিচরণ করিতে লাগিলেন। ব্রজাঙ্গনাগণ কৃষ্ণের চরণ চিহ্ন হইতে রজ লইয়া নিয়ত মস্তকে ধারণ করিলেন। তাহারা অন্যান্য চিহ্নযুক্ত কৃষ্ণের অন্য পদাঙ্ক দর্শন করিলেন। উহা ধ্বজ, পদ্ম, ছত্র, জপ, ঊর্ধ্বরেখা, চক্র, অর্ধচন্দ্র, অঙ্কুশ ও বিন্দুতে শোভিত। হে বিদেহরাজ, ওই পাদচিহ্ন লবঙ্গ লতায় বিচিত্র, গদা, মৎস্য, শঙ্খ, পর্বত শক্তি শোভিত ও সিংহাসন, রথ ও বিন্দুদয় যুক্ত। গোপীগণ ওই সকল পাদ পদ্ম চিহ্ন দেখিয়া বলিলেন, নন্দনন্দন কৃষ্ণ রাধিকার সহিত কোকিলাক্ষ বনে গমন করিয়াছেন। কৃষ্ণ গোপী কোলাহল শুনিয়া রাধিকাকে কহিলেন, হে প্রিয়ে, হে কোটিচন্দ্র প্রভে, হে রাধে, সত্তর সরিয়া যাও, সর্বদিক হইতে গোপীগণ আগমন করিতেছেন, তোমাকে লইয়া যাইবেন। তখন রূপ, যৌবন, কৌশল ও শিলে গর্বিতা রাধা মানবতী হইয়া রমাপতিকে কহিলেন। রাধা বলিলেন, হে প্রিয়, আমি চলিতে অসমর্থ, মন্দির হইতে নির্গত হইতে পারিতেছি না, আমি কোমলাঙ্গী ও শ্বেত যুক্ত, তুমি আমাকে কেমন করিয়া লইয়া যাইবে? নারদ বলিলেন, অনন্তর রাধাধীশ কৃষ্ণ প্রিয় বাক্য শুনিয়া দিব্য পীত বসন দ্বারা তাহাকে বাতাস দিতে লাগিলেন এবং তাহার করে ধারণ করিয়া কহিলেন, হে রাধে,
সুখে গমন করো। কৃষ্ণ বলিলেন, তিনি গেলেন না। পুনরায় তাহার দিকে পশ্চাৎ করিয়া চুপ করিয়া বসিয়া রহিলেন। সজ্জন প্রিয় কৃষ্ণ মানবতী প্রিয়া রাধাকে কহিলেন, হে মানিনী, আমি আমার প্রতি অভিলাষিনী গোপিনীগণকে পরিত্যাগ করিয়া এই স্থানে হৃদয়ের সহিত তোমার ভজনা করিতেছি। হে রাধে, তোমার যাহা প্রিয় তাহা আমি অবশ্যই করিব। আমার স্কন্ধে আরোহণ করিয়া সুখে গমন করো। নারদ বলিলেন, হে দ্রীপ, স্বচ্ছন্দ গতি পরমেশ্বর প্রিয়তম কৃষ্ণ এই রূপে স্কন্ধ আরোহণে স্পৃহাবতী প্রিয়া রাধাকে পরিত্যাগ করিয়া অন্তর্হিত হইলেন। হে রাজেন্দ্র, রাধার মান গেল। তিনি ভগবানের বিরহে কাতরা হইয়া সেই ককিলাক্ষ মহাবনে উচ্চরবে রোদন করিতে লাগিলেন। হে মৈথিলেশ্বর, রাধার অতীব দুঃখদ রোদন শুভনে তখনই লজ্জান্বিত গোপীর দল সেই স্থানে উপস্থিত হইলেন। কোনো কোনো গোপী সেই ঈশ্বরী রাধাকে পুষ্পরস চন্দন অগরু কস্তুরী কুমকম দ্রবকণা দ্বারা স্নান করাইয়া চামর দোলাইয়া তদীয় দেহে বাতাস করিলেন। নানারূপ অনুনয়াজ্ঞা গোপীরা সেই পরমেশ্বরী রাধাকে বাক্য দ্বারা আশ্বস্ত করিলেন। হে মৈথিলেন্দ্র, সেই মানবতী গোপিকারা রাধার মুখে মানি কৃষ্ণের মানের কথা শুনিয়া পরম বিস্ময় প্রাপ্ত হইলেন। আজ এই পর্যন্ত, বাকি অংশ পরবর্তী পর্বে। সবাই মিলে বলুন, রাধা রাধা।